বন্ধুরা, আজকে আমরা যাব চিত্রকূট ওয়াটারফলস, যা আমাদের ইন্ডিয়ার ছত্তিশগড় স্টেটে অবস্থিত। চিত্রকূট ওয়াটারফলস আমাদের বাস্তার ডিস্ট্রিক্টের জগদলপুর থেকে 38 কিলোমিটার দূরে অবস্থিত। এই ওয়াটারফলসটা ইন্দ্রাবতী নদীর উপরেই অবস্থিত। এই ওয়াটারফলসটার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এটি হচ্ছে ভারতের সবথেকে ওয়াইডেস্ট ওয়াটারফল, যা এটি উইথ হচ্ছে 300 মিটার। এই ওয়াটারফলটা ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত। এই ইন্দ্রাবতী নদী, যা ওড়িশার কালাহাঁড়ি পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। এই ফলসটা আরও একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই ফলসটা অনেকটা দেখতে হর্সেশেপের মতো, তাই একে ভারতের নায়াগ্রাও বলা হয়। শুধু তাই নয়, এটা সব থেকে ওয়াইডেস্ট এবং দ্য ইন্ডিয়া হওয়ার জন্য এটাকে নায়াগ্রার সঙ্গেও কম্পেয়ার করা হয়। এই ওয়াটারফলসের পাশেই রয়েছে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্ক। তোমরা যদি সময় থাকে তো কখনো সেই ন্যাশনাল পার্ক থেকেও ঘুরে আসতে পারো। The beauty of the falls can be seen throughout the year, particularly during sunset, as the fast flowing water of the river flows over the sharp in a vertical rock exposure at the widest reach of the river. It generates misty clouds and then it's into a pond formed in a semicircular shape at the bottom of the falls. আমি একবার দেখানোর চেষ্টা করছি যে এটা কতটা উইথ আছে এই নদীটার। তার আগে বলে দিই, মনসুন সিজন ছাড়া অন্য টাইমে এই যে এতগুলো ব্রাঞ্চে ওয়াটার ফলস হচ্ছে, এতগুলো ব্রাঞ্চ থাকে না। মেনলি 3টে ব্রাঞ্চে ওয়াটারফল হয়। শুধু মনসুন সিজনে পুরো এলাকা জুড়েই ওয়াটারফলটা দেখা যায়। বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, কেননা এরপরে আরও ভালো ভালো ভীষণ ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে চhattisgarh ওয়াটারফলসের উপর। এটা হচ্ছে কাঙ্গা রিভারের উপরে চিত্রকূট ফলস। তো এই ফলসের একটা বিশেষ গুরুত্ব আছে, যেটা হচ্ছে যে রামচন্দ্ররা যখন 14 বছর বনবাসের মধ্যে ওদেরকে ভরত এখানে এসেছিল বলতে যে এবার তোমরা অযোধ্যায় ফিরে এসো। তো এটা হচ্ছে সেই জায়গা যেখানে রামচন্দ্র অযোধ্যায় ফিরে যাওয়ার আগে এখানে বিভিন্ন দেবদেবীকে স্মরণ করে এখানেই তার বাবার শ্রাদ্ধকর্ম সম্পন্ন করে। এটা হচ্ছে সেই চিত্রকূট। আর এটা হচ্ছে সেই মানে এই ওয়াটারফলসটাকে বলা হয় ক্যাসকেড। হ্যাঁ, এটা হচ্ছে ক্যাসকেড। সমতলের উপর থেকে নিচে জলটা পড়ছে। আর একটা হচ্ছে এই ওয়াটারফল হচ্ছে ভারতের মধ্যে সবথেকে ওয়াইডেস্ট ওয়াটারফল। এটাকে ভারতের নায়াগ্রা বলা হয়। ভারতের নায়াগ্রা বলা হয়। দেখতে পাচ্ছ কি পরিমাণ জলের জলোচ্ছ্বাস হচ্ছে। মানে আমরা অনেকটা উঁচুতেই আছি, তাও জলের ছাড়টা আমরা বুঝতে পারি। এটা মনসুন সিজনে এসছি বলে এখন কাছে অবধি যেতেও দিচ্ছে না আমাদের। না, খুলবে। হ্যাঁ, ফটো 50 টাকা, ফটো 50। ওপর থেকে এরকম করে আমি তুললে 100।
বুঝতেই পারছো কতটা চওড়া। তোমরা এই চিত্রকূট জলপ্রপাতটা দেখার পর স্থানীয় যে মার্কেট আছে সেই মার্কেটেও তোমরা অনেক জিনিসগুলো দেখতে পারো। এগুলো লোকালি এগুলো বানানো, এখানকার আদিবাসী উপজাতিরা লোকালি এগুলো নিজেদের বানিয়েছে। ভীষণ সুন্দর, প্রত্যেকটা দামও লেখা আছে। ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে ওরা, বুঝতেই পারছো। এবার আমি একটু ভেতরের দিকে গিয়ে ভেতরটা দেখাবো। ওদের নিজেদের হাতে তৈরি এগুলো। আচ্ছা ঠিক আছে, এই আছে ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইক থেকে আমি যতটা পারলাম দেখিয়ে দিলাম। ওদের নিজেদের তৈরি না। আমরা তীরথগড় আর চিত্রকূট দেখার পর ভীষণ খিদে পেয়েছিল আমাদের। তো বুঝতেই পারছো আমাদের একসঙ্গে কতজন গেছি, তো থালাগুলো দেখেই বুঝতে পারছো খাবারের এতটাই বেশি খিদে পেয়েছে যে আর বেশি খাবারের ভিডিওটা করতে পারিনি। কোনোভাবে খাবারটা দিতেই আমরা